हेलो स्टूडेंट्स, त्रिपुरा एजुकेशन डिपार्टमेंट तथा एससीईआरटी उद्योगे गत 20 डिसेम्बर जो टैलेंट सर्च एग्जाम 2020 स्कॉलरशिप एप्टीट्यूड टेस्ट क्लास 9 जो एग्जाम संघटित हो एग्जाम क्वेश्चन पेपर टी वही क्वेश्चन पेपर सॉल्यूशन आज के शुरू कर ठीक है वो क्वेश्चन पेपर टी सॉल्यूशन आज के शुरू कर तीन वीडियोते सबग क्वेश्चन सॉल्यूशन कर देवर चेष्टा करब ठीक है 2020 जो कमप्लीट सॉल्यूशन दुईटी तीन वीडियोते कर देवर चेष्टा करब ओके टैलेंट सर्च एग्जाम त्रिपुरा एजुकेशन डिपार्टमेंट के सैम्पल क्वेश्चन पेपर टी प्रोवाइड करो वही क्वेश्चन पेपर टी कमप्लीट सॉल्यूशन एर आगे दिए ठीक है वहीगुली तुम्हारे अनेक काजे एस ठीक है एचड़ा क्वेश्चन पेपर मैंने टैलेंट सर्च एग्जाम एक क्रैश कोर्स कर ठीक है क्रैश कोर्स करईटार के देखल क्वेश्चन अनेकगुली क्वेश्चन ही मोटामुटी पढ़े क्वेश्चनगुली सल्व कर तुम्हारे होमवर्क दिए ओई रकम अनुरूप कि अनेक गुली क्वेश्चन ही ओर धाचर कमन पड़े देखे ठीक है डिपार्टमेंट के सैम्पल क्वेश्चन पेपर टी प्रोवाइड करो क्वेश्चन पेपर टी क्वेश्चनगुली ओगुल तुलन जो ओरिजिनल जो क्वेश्चन मैं टैलेंट सर्च एग्जाम वोटार क्वेश्चन एकटू टाफ हो ठीक है वो क्वेश्चन सैम्पल क्वेश्चन पेपर टीते क्वेश्चनगुलि अनेकटा इजी छो हाँ वोटार तुलनामूलक एकटू टाफ हो हाँ तपर हमें जो क्रैश कोर्स करके अनेकगुली क्वेश्चन कमन पड़े हूबहू कमन ना पड़े अनुरूप धाचर क्वेश्चन कमन पड़े ठीक है अच्छा तो हमें ये क्वेश्चन पेपर टी सॉल्यूशन शुरू कर ठीक है टैलेंट सर्च एग्जाम 2020 क्वेश्चन पेपर टी सॉल्यूशन शुरू कर क्वेश्चन पेपर टी टोटल 100 क्वेश्चन रही है 100 टी क्वेश्चन रही है यार मध्य प्रथम 90 टी क्वेश्चन हलो मैथमेटिक्स थे और बाकी जो 10 क्वेश्चन 91 থেকে 100 পর্যন্ত বাকি 10 क्वेश्चन ওইগুলি হলো যে মেন্টাল এবিলিটি টেস্টের क्वेश्चन ঠিক আছে ওটা ম্যাথমেটিক্স টাইপের ম্যাথের क्वेश्चনের সঙ্গে অ্যাড করা হয়েছে এটাকে মেন্টাল এবিলিটি টেস্ট ঠিক আছে আমি সবগুলো क्वेश्चनের সলিউশন করে দেওয়ার চেষ্টা করব ঠিক আছে দুইটি বা তিনটি ভিডিওতে সলিউশন করার চেষ্টা করব তাহলে আজকে শুরু করছি তো দেখো ফার্স্ট क्वेश्चनটা দেখো क्वेश्चन নাম্বার 1 এখানে কি রয়েছে দেখো If root over x plus root over x minus root over 1 minus x equal to 1, then what is the value of x? ठीक है এখানে অপশনগুলি কি রয়েছে দেখো অপশন এ তে রয়েছে 4/5 অপশন বি তে রয়েছে 16/15 অপশন সি তে রয়েছে 16/25 অপশন ডি তে রয়েছে 4/25 ঠিক আছে এখান থেকে এই চারটি অপশনের মধ্যে একটা হবে x এর ভ্যালু ঠিক আছে x এর ভ্যালু এখান থেকে একটা হবে কিভাবে করছি দেখো এটা কিভাবে x এর ভ্যালুটা বের করছি আমি দেখো सम्पर्क रूट ओवर एक्स प्लस रूट ओवर एक्स माइनस रूट ओवर वन माइनस एक्स इक्वल टू वन एरक ठीक है एखान एक्स ए भैलूटा बेर करते हमें कि करब देखो ये प्रथम ये संख्याटा के लेफ्ट साइड रखब ठीक है और ये रूट ओवर एक्स सिंगल जो रूट ओवर एक्सट्रा रही है ये राइट साइड नहीं जाब ठीक है देखो कि भाव कर एक्स माइनस रूट ओवर वन माइनस एक्स इक्वल टू वन माइनस रूट ओवर एक्स ठीक है एखे रूट ओवर एक्सटा प्लस रही है यहाँ ओदि गले माइनस हो एन देखो हमें बोथ साइडे स्कोयर कर देव ठीक है उभय पक्षे वर्ग कर देव ठीक है हाँ बोथ साइडे स्कोयर कर देव स्कोयर कर लेने देखो ये स्कोयर कर ले ऊपर जो रूटा रही है ये कैंसिल हो जाए स्कोयर संगे ये कैंसिल हो जाए थको एखे एक्स माइनस रूट ओवर वन माइनस एक्स थक ठीक है ये रूटा स्कोयर संगे कैंसिल हो और ओ पशे कि देखो 1 माइनस रूट ओवर एक्स होल स्कोयर हो ठीक है बोथ साइडे स्कोयर कर दिल ठीक है बोथ साइडे स्कोयर कर दिल एबार देखो कि करब एखे देखो ये रही है एक्स माइनस रूट ओवर वन माइनस एक्स इक्वल टू एखे देखो ए माइनस बी होल स्कोयर फर्मूला रही है ठीक है ए माइनस बी होल स्कोयर फर्मूला फर्मूलाटा कर निचि देखो ये ए स्कोयर मैं वन स्कोयर तो वन माइनस टू ए बी मैं टू इंटू वन इंटू रूट एक्स एट टू रूट ओवर एक्स प्लस बी स्कोयर मैं रूट ओवर एक्स होल स्कोयर मैं एक्स है शुद्ध रूट ओवर एक्स होल स्कोयर कर शुद्ध एक्स है मैं ए स्कोयर माइनस टू ए बी प्लस बी स्कोयर कर निल ए माइनस बी होल स्कोयर फर्मूला ठीक है एन देखो बोथ साइड के एक्सटा कैंसिल कर दीते ठीक है एक्स कैंसिल हो जाए कि थकल देखो एक्स कैंसिल हो गए এখানটাতে কি থাকছে মাইনাস রুট ওভার 1 মাইনাস x ইকুয়াল টু 1 মাইনাস 2 রুট ওভার x ঠিক আছে এখন আমি কি করব মে যে বোথ সাইডে পুনরায় স্কয়ার করে দেব ঠিক আছে পুনরায় বোথ সাইডে আমি স্কয়ার করে দেব হ্যাঁ এখন স্কয়ার করলে এটা কি হবে দেখো
এখানে যদি মাইনাস রুট ওভার 1 মাইনাস x কে যদি আমি হোল স্কয়ার করে দিই তাহলে মাইনাস এর স্কয়ার করে দিলে এটা প্লাস হয়ে যাবে আর এখানে রুটটা চলে যাবে এখান থেকে ঠিক আছে রুট এর স্কয়ার করলে রুট স্কয়ার ক্যান্সেল হয়ে যায় এটা থাকবে 1 মাইনাস x ঠিক আছে আর ওই পাশে এটা তো স্কয়ার করব 1 মাইনাস 2 রুট ওভার x হোল স্কয়ার হবে a মাইনাস b হোল স্কয়ার ফর্মুলা করব এখানে আবার এখন দেখো কি হবে এটা এই পাশে তো 1 মাইনাস x ই থাকবে ওইখানে দেখো আবার সেম 1 মাইনাস মানে a মাইনাস b হোল স্কয়ার ফর্মুলা চলে আসলো a মাইনাস b হোল স্কয়ার করলে এখানে হবে a স্কয়ার মানে 1 স্কয়ার তো 1 হবে মাইনাস 2ab 2 ইনটু 1 ইনটু 2 রুট x মানে এটা হবে 4 রুট ওভার x প্লাস b স্কয়ার মানে 2 রুট ওভার x হোল স্কয়ার হবে ঠিক আছে 2 2 স্কয়ার করলে 4 হবে আর রুট ওভার x স্কয়ার করলে x হবে ঠিক আছে এখানে হবে তাহলে 4x এটা থাকবে এখন দেখো আমি বোথ সাইড থেকে এখানে বোথ সাইড থেকে আমি কি করতে পারছি এই 1 টা ক্যান্সেল করে দিতে পারছি ঠিক আছে 1 টা ক্যান্সেল করে দিলাম বোথ সাইড থেকে এখন কি কি আসবে দেখো এখানে আর এখান থেকে যে 4 রুট ওভার x রুট ওভার x টাকে এক পাশে আর সিঙ্গেল x গুলিকে রুট ছাড়া যে x গুলি রয়েছে এগুলিকে অন্য পাশে নিয়ে যাব ঠিক আছে এখানে তাহলে থাকছে কত মাইনাস রুট ওভার x মাইনাস x এখান থেকে ওইটা নিয়ে আসবে ঠিক আছে 4 এক্সট্রা তাহলে এটা হবে মাইনাস 5 x মাইনাস x আর মাইনাস 4 x হবে প্লাস 4 x টা ওই পাশে আনলে মাইনাস 4 x হবে মানে মাইনাস 5 x ইকুয়াল টু মাইনাস 4 রুট ওভার x হবে মাইনাস ইকুয়াল টু মাইনাস 4 রুট ওভার x ঠিক আছে এখন দেখো বোথ সাইড থেকে মাইনাসটা ক্যান্সেল হচ্ছে ঠিক আছে মাইনাসটা ক্যান্সেল হচ্ছে এখানে দেখো আবার স্কয়ার করতে পারি পুনরায় যদি স্কয়ার করে দিই এখানে থাকবে 25x স্কয়ার ইকুয়াল টু হবে 16x পুনরায় স্কয়ার করলাম বোথ সাইডে ঠিক আছে স্কয়ার করলাম এখন স্কয়ার রুট গুলি চলে গেছে সম্পূর্ণ রুট ক্যান্সেল হয়ে গেছে এখন দেখো বোথ সাইড থেকে আমি একটা x ক্যান্সেল করে দিতে পারি ঠিক আছে x এর ভ্যালু x টা ক্যান্সেল করব কারণ x টা নট ইকুয়াল টু 0 ধরব আমরা x নট ইকুয়াল টু 0 x এর ভ্যালু 0 হলে এটার অস্তিত্ব থাকবে না ঠিক আছে তার জন্য x নট ইকুয়াল টু 0 ধরে এটাকে যদি করি তাহলে এটা থাকবে 25x ইকুয়াল টু 16 হবে x একটা ক্যান্সেল করলাম ঠিক আছে x এর ভ্যালু যদি 0 হতো তাহলে কিন্তু এটা ক্যান্সেল করতে পারতাম না ঠিক আছে x নট ইকুয়াল টু 0 ধরব কারণ x ইকুয়াল টু 0 হলে এটার অস্তিত্ব থাকবে না ঠিক আছে আচ্ছা দেখো অল এখানে হবে x ইকুয়াল টু হবে তাহলে 16/25 x এর ভ্যালুটা কত 16/25 এটা বের করতে বলেছে ফাইন্ড দা ভ্যালু অফ x x এর ভ্যালু কত 16/25 মানে অপশন সি টা হবে এখানে আছে ওকে তো দেখো কোশ্চেন নাম্বার 2 নেক্সট কোশ্চেন দেখো এখানে কি রয়েছে দা ভ্যালু অফ 2.6 বার মাইনাস 0.9 বার ইজ অপশন এ তে রয়েছে 5/3 অপশন বি তে রয়েছে 5/4 অপশন সি তে রয়েছে 1.5 অপশন ডি তে রয়েছে 2.2/7 ঠিক আছে দেখো এরকম অনুরূপ কোশ্চেন কিন্তু আমি ক্র্যাশ কোর্সে করেছিলাম ঠিক আছে আমার ইয়েগুলি যারা ভিডিওগুলি যারা দেখেছো তারা অবশ্যই কোশ্চেনটা আনসার করতে পেরেছো বোধহয় হ্যাঁ এরকম আমি এটা এরকম টাইপের প্লাস বা মাইনাস কিভাবে করতে হয় সম্পূর্ণ আমি আলোচনা করেছিলাম ঠিক আছে আমার ক্র্যাশ কোর্সের যে ভিডিওগুলো করেছিলাম এই পুনঃপুনিক টাইপের অনেকগুলি কোশ্চেন করে দিয়েছিলাম আমি এরকম ঠিক আছে দেখো এটার সলিউশন কিভাবে করব এখানে দেখো 2.6 বার মাইনাস 0.9 বার এরকম রয়েছে এখানে এটা ঠিক আছে এটা আমি কিভাবে দেখিয়েছিলাম দেখো এটা হবে বার রয়েছে এখানে একটি সংখ্যার উপর একটি 9 হবে এখানে নিচে আর উপরে হবে 26 মাইনাস এখানে বার ছাড়া এখানে 2 রয়েছে 2 হবে মাইনাস ঠিক আছে মাইনাস এখানে হবে 9 তো 9 হবে একটি সংখ্যার উপর বার রয়েছে এটা 9 হবে আর উপরে হবে 9 মাইনাস 0 মানে 9ই থাকবে এখানে ঠিক আছে দেখো এটা কি হবে এটা হবে 24 26 মাইনাস 2 মানে 24 হবে ডিভাইড বাই 9 মাইনাস 9/9 এটা ক্যান্সেল করতে পারি 1 লিখতে পারি আচ্ছা এটা এরকম লিখলাম ঠিক আছে এখন দেখো এটা এলসিএম করব 9 হবে 24 মাইনাস এখানে 9 হবে ইকুয়াল টু হবে 24 থেকে 9 মাইনাস করলে এখানে থাকবে 15 ঠিক আছে 15 বাই এটা হবে 9 এখানে যদি আমি এটা 3 দিয়ে কাট করতে পারি 3 দিয়ে 3 দিয়ে কাট করলে এখানে থাকবে 5 আর নিচে হবে 3 ঠিক আছে তাহলে 5/3 হবে এটার ভ্যালু ঠিক আছে 2.6 বার মাইনাস 0.9 বারের ভ্যালুটা কত হবে 5/3 মানে অপশন এ তো হবে এখানে আনসার
ওকে তো দেখো নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 3 এখানে কি রয়েছে দেখো 0.123 এখানে 3 এর উপর বার রয়েছে ক্যান বি এক্সপ্রেসড এজ অপশন এ তে রয়েছে 900/11 অপশন বি তে রয়েছে 111/900 অপশন সি তে রয়েছে 123/10 অপশন ডি তে রয়েছে 121/900 ঠিক আছে এই কোশ্চেনটার মতো অনুরূপ কোশ্চেনও কিন্তু আমি আমার ক্র্যাশ কোর্সে পড়েছিলাম ঠিক আছে যারা আমার ক্র্যাশ কোর্সটা ফলো করেছো তারা অবশ্যই আনসার করতে পেরেছো এটা ঠিক আছে দেখো এটা কিভাবে করবে এটা হলো 0.123 ঠিক আছে এটা 3 এর উপরে এখানে বার রয়েছে এটাকে এখান থেকে এই যে অপশনগুলো রয়েছে এর মধ্যে কোনটার মতো করে এটাকে প্রকাশ করা যাবে ঠিক আছে এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ সোজা কথা এটাকে পি বাই কিউ আকারে কিভাবে প্রকাশ করব সেটাই বলেছি এখানে ঠিক আছে দেখো এটা কিভাবে লিখবো এখানে 3 এর উপর বার রয়েছে মানে একটি সংখ্যার উপর বার রয়েছে একটি 9 লিখবো এখানে তারপর দেখো পয়েন্টের পর বার ছাড়া এখানে দুইটি ডিজিট রয়েছে এখানে দুইটি জিরো লিখবো এখানে ঠিক আছে দুইটি জিরো লিখে দেব তারপর উপর কি করবো এখানে উপরে হলো 1 2 3 সম্পূর্ণ সংখ্যাটা লিখবো এখানে হ্যাঁ সম্পূর্ণ নাম্বারটা লিখবো তারপর এখানে মাইনাস এখানে বার ছাড়া কত রয়েছে এখানে 1 2 রয়েছে 1 2 করে দেবো এখানে ঠিক আছে বার ছাড়া যেটা রয়েছে এটা করবো ইকুয়াল টু হবে এটা দেখো 900 তো নিচে রয়েছে এটা লিখবো আর উপরে দেখো 1 2 3 থেকে যদি আমি 12 মাইনাস করে দিই 1 2 3 মানে 123 থেকে যদি 12 মাইনাস করে দিই তাহলে থাকবে 111 111 এখানে থাকবে ঠিক আছে 111 এখানে এটা কাট করা যায় কিন্তু কাট করার দরকার হবে না এটা এই অপশনটার সঙ্গে মিলে গেছে ঠিক আছে অপশন বিটা হবে এখানে আনসার তাহলে 111/900 এই যেটা রয়েছে অপশন বিতে তাহলে এটা মিলে গেছে এখানে এটা আর কাটাকাটি করার দরকার নেই ঠিক আছে অপশন বির সঙ্গে এটা ম্যাচ করে ফেলেছে মানে এটাই হবে আনসার ঠিক আছে তাহলে এটার ভ্যালুটা হবে 111/900 ওকে তো দেখো নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 4 এখানে কি রয়েছে দেখো দা অ্যাসেন্ডিং অর্ডার অফ 0√2, 2√3, √15 অ্যান্ড 4 ইজ অপশন এ তে রয়েছে 2√3, √15, 4, 3√2 অপশন বি তে রয়েছে √15, 2√3, 4, 3√2 অপশন সি তে রয়েছে 2√3, √15, 3√2, 4 অপশন ডি তে রয়েছে 4, 3√2, √15, 2√3 ঠিক আছে এর মধ্যে এগুলি অ্যাসেন্ডিং অর্ডার কোনটা সেটা বের করতে বলেছে ঠিক আছে অ্যাসেন্ডিং অর্ডারে সাজালে মানে ছোট থেকে বড় যদি সাজাই আমরা তাহলে এখান থেকে কোনটা পাবো এখান থেকে ঠিক আছে চারটি অপশনের মধ্যে কোনটাকে পাবো সেটা বের করতে বলেছে ঠিক আছে এরকম অনুরূপ ধাঁচের কোশ্চেনও কিন্তু আমি ক্র্যাশ কোর্সে করিয়েছিলাম তোমাদেরকে ঠিক আছে তো দেখো এগুলিকে অ্যাসেন্ডিং অর্ডার কিভাবে সাজাবো আমরা দেখো অ্যাসেন্ডিং অর্ডার সাজাতে গেলে এখানে প্রথম রয়েছে 3√2 লিখবো এখানে 3√2 তারপর রয়েছে এটা 2√3, 2√3 তারপর রয়েছে √15 তারপর রয়েছে 4 ঠিক আছে এখানে দেখো এটা মিশ্র করণীতে রয়েছে এখানে 2 রয়েছে বাইরে রুটের ভিতরে রয়েছে 2 3 রয়েছে বাইরে আর রুটের ভিতরে রয়েছে এখানে 2 আবার এখানে 2 রয়েছে বাইরে এটা মূলদ সংখ্যা আর রুটের ভিতরে রয়েছে 3 মানে এটা অমূলদ সংখ্যা এরকম মানে মিশ্র করণীর আকারে রয়েছে এটাকে ঠিক আছে সবগুলি হ্যাঁ মিশ্র করণী আবার এটা শুধু একটা মূলদ সংখ্যা তাই এখান থেকে কিন্তু আমরা এটা মানে অ্যাসেন্ডিং অর্ডার বা ডিসেন্ডিং অর্ডার কোনোটাই এখান থেকে সাজাতে পারবো না এগুলি দেখো সবগুলি মানে সবগুলি মূলটা সেম রয়েছে ঠিক আছে সমমূলীয় করণীতি রয়েছে হ্যাঁ সবগুলি স্কোয়ার রুট রয়েছে যেহেতু স্কোয়ার রুট মানে সমমূলীয় রয়েছে তাহলে এখানে আমাকে কী করতে হবে সবগুলিকে মানে পূর্ণ করণীতে প্রকাশ করতে হবে প্রথমে ঠিক আছে সবগুলিকে পূর্ণ করণীতে যদি মূলগুলি সমান না থাকতো তাহলে সমমূলীয় করণীতে প্রকাশ করতে হতো ঠিক আছে এখানে সমমূলীয় করণীতে নেওয়ার দরকার নেই কারণ সবগুলি স্কোয়ার রুট রয়েছে হ্যাঁ সমমূলীয়তেই আছে এখানে এখানে কি করতে হবে পূর্ণ করণীতে প্রকাশ করতে হবে তাহলে এটা কি করব দেখো এটাকে যদি পূর্ণ করণীতে নিয়ে যাই এখানে দেখো এই যে 2 তো রয়েছে এখানে ভেতরে 2 রয়েছে আর বাইরে থেকে যে 3 রয়েছে 3টা ভেতরে গেলে এখানে 2টা 3 হবে ঠিক আছে 3টা ভেতরে গেলে 3 স্কোয়ার হয়ে যাবে ঠিক আছে 3 স্কোয়ার হবে এই যদি ভেতরে নিয়ে যায় বাইরে থেকে ভেতরে নিয়ে রুটের ভিতরে নিয়ে যায় তাহলে এটা স্কোয়ার হয়ে ভেতরে ঢুকবে ঠিক আছে এখানে দেখো এটাও হবে সেম এখানে 3 রয়েছে ইনটু এখানে 2টা বাইরে থেকে ভেতরে নিলে এটা 2 স্কোয়ার হবে 2 স্কোয়ার এখানে দেখো এটা তো √15 ই রয়েছে এটা পূর্ণ মানে এই সম্পূর্ণ করণীতে রয়েছে এখানে আর এক্সট্রা কিছু করতে হবে না আর এটাকে কি করবো দেখো 4টাকে 4টা রুটের ভেতরে নিয়ে এটা মূলদ সংখ্যা এটা রুটের বাইরে রয়েছে এটা যদি ভেতরে নিয়ে যাই 4 স্কোয়ার হয়ে যাবে ঠিক আছে
ফোরটাকে করণীর আকারে লিখলে এটা ফোর স্কোয়ার হয়ে যাবে। এখন দেখো এটা কত হচ্ছে, এখানে থ্রি স্কোয়ার মানে নাইন হবে, নাইন ইন্টু টু এইটিন হবে, রুট ওভার এইটিন, রুট ওভার এইটিন, ঠিক আছে। এখানে দেখো কি হবে সেকেন্ডটা, এখানে টু স্কোয়ারটা ফোর, ফোর ইন্টু থ্রি হবে টুয়েলভ, ঠিক আছে, এটা হবে টুয়েলভ। আর এটা তো রুট ওভার ফিফটিন রয়েছে, সেম থাকবে। আর এখানে কি হবে দেখো, রুট ওভার ফোর স্কোয়ার মানে সিক্সটিন হবে এখানে, ঠিক আছে। এখন দেখো এখান থেকে কিন্তু আমরা ইজিলি অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডার যেটাই বলো এখান থেকে আমরা ইজিলি সাজিয়ে নিতে পারবো। দেখো সবচেয়ে ছোটো রয়েছে এখানে রুট ওভার টুয়েলভ, ঠিক আছে। রুট ওভার টুয়েলভটার অরিজিনাল রুটটা কী ছিল এখানে, থ্রি টু রুট থ্রি, তাহলে এটা হবে সবচেয়ে ছোটো টু রুট থ্রি। তারপর কী হবে, এটার থেকে বড় কোনটা রয়েছে রুট ওভার টুয়েলভের পরে কোনটা হবে, রুট ওভার ফিফটিন হবে, ঠিক আছে, রুট ওভার ফিফটিন, এটা হবে রুট ওভার ফিফটিন, ঠিক আছে। এটার অরিজিনাল রুটটাই রুট ওভার ফিফটিন রয়েছে। তারপর কী রয়েছে দেখো, এরপর এটা হবে টুয়েলভ, তারপর ফিফটিন, তারপর সিক্সটিন, তারপর হবে এইটিন, ঠিক আছে, সিক্সটিন হবে। সিক্সটিনের অরিজিনাল রুটটা কী আছে এখানে, ফোর, এটা হবে ফোর। তারপর দেখো ওইটা হবে রুট ওভার এইটিন, এইটিন মানে থ্রি রুট টু হবে, থ্রি রুট টু, রুট ওভার এইটিন মানে থ্রি রুট টু। এটা হলো অ্যাসেন্ডিং অর্ডার, ঠিক আছে। অ্যাসেন্ডিং অর্ডারটা কী দাঁড়াবে তাহলে, টু রুট থ্রি, রুট ফিফটিন, ফোর, থ্রি রুট টু। দেখো এটা কোনটার সঙ্গে ম্যাচ করলো, এটার সঙ্গে, এবার অপশান এ, ঠিক আছে, অপশান এটাতে এটা মিলে গেছে, অপশান এটা হবে অ্যাসেন্ডিং অর্ডার, ঠিক আছে। এগুলিকে অ্যাসেন্ডিং অর্ডার সাজালে আমরা অপশান এটা পাবো, ওকে। দেখো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, এখানে কী রয়েছে দেখো, ইফ টু টু দি পাওয়ার এক্স ইকুয়াল টু থ্রি টু দি পাওয়ার ওয়াই ইকুয়াল টু সিক্স টু দি পাওয়ার মাইনাস জেড, দেন হোয়াট ইজ দ্য ভ্যালু অফ ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড, ঠিক আছে। এরকম অনুরূপ কোশ্চেনও কিন্তু আমি ক্র্যাশ কোর্সে করেছিলাম, ঠিক আছে, করেছিলাম এরকম কোশ্চেন আমি। হ্যাঁ, এখানে দেখো অপশানগুলি কী রয়েছে, দেখো অপশান এ তে রয়েছে ওয়ান, অপশান বি তে রয়েছে জিরো, অপশান সি তে রয়েছে টু, অপশান ডি তে রয়েছে মাইনাস ওয়ান। হ্যাঁ, এটার সলিউশন কীভাবে করবো দেখো, টু টু দি পাওয়ার এক্স, এখানে রয়েছে টু টু দি পাওয়ার এক্স ইকুয়াল টু থ্রি টু দি পাওয়ার ওয়াই ইকুয়াল টু সিক্স টু দি পাওয়ার মাইনাস জেড, এরকম রয়েছে। এক্ষেত্রে কী করবো আমরা, এটাকে আমরা কে ধরে নেব, কে বা কোনো কিছু একটা ধরে নেব, ধ্রুবক সংখ্যা ধরে নিলাম আমরা, কে ধরি, ধরি বা সে লিখতে পারো, ঠিক আছে, কে ধরি। হ্যাঁ, এখন দেখো আমরা পৃথকভাবে প্রত্যেকটাকে আমরা কে কে লিখতে পারবো, ঠিক আছে, এটা ইকুয়াল টু কে, এটা ইকুয়াল টু কে, এটা ইকুয়াল টু কে, এরকম করে আমরা লিখতে পারবো পৃথকভাবে। তাহলে আমরা লিখতে পারি টু টু দি পাওয়ার এক্স ইকুয়াল টু কে, তারপর লিখতে পারি থ্রি টু দি পাওয়ার ওয়াই ইকুয়াল টু কে, তারপর লিখতে পারবো সিক্স টু দি পাওয়ার মাইনাস জেড ইকুয়াল টু কে, তিনটাকে আমি পৃথকভাবে কে লিখে নিলাম। এখন দেখো এখান থেকে কী লিখবো, টু ইকুয়াল টু কত লিখতে পারবো, কে টু দি পাওয়ার ওয়ান বাই এক্স, এখানে পাওয়ারটাও এখানে ওয়ান বাই হয়ে যাবে, ঠিক আছে, এখানে টু টু দি পাওয়ার এক্স রয়েছে, টু ইকুয়াল টু হবে কে টু দি পাওয়ার ওয়ান বাই এক্স। এখান থেকে কী লিখবো দেখো, থ্রি ইকুয়াল টু কত হবে, থ্রি ইকুয়াল টু হবে কে টু দি পাওয়ার ওয়ান বাই ওয়াই। আর এখানটাতে দেখো, এখানে সিক্স ইকুয়াল টু হবে কে টু দি পাওয়ার মাইনাস ওয়ান বাই জেড, এখানে মাইনাস জেড রয়েছে, তাহলে এটা মাইনাস ওয়ান বাই জেড হবে, ঠিক আছে। এখন দেখো এখানে টু থ্রি এবং সিক্সের মধ্যে আমরা একটা সম্পর্ক তৈরি করে দেবো, ঠিক আছে, টু ইন্টু থ্রি করলে সিক্স হয়, ইজি জিনিস, ঠিক আছে, টু ইন্টু টু ইন্টু থ্রি ইকুয়াল টু হলো সিক্স, ঠিক আছে, টু টু থ্রি এবং সিক্সের মধ্যে আমরা একটা রিলেশন পেয়ে গেলাম এখানে। এখন দেখো আমি এগুলির ভ্যালুগুলি পুট করে দেবো, টুর ভ্যালুটা হলো কে টু দি পাওয়ার ওয়ান বাই এক্স, কে টু দি পাওয়ার ওয়ান বাই এক্স ইন্টু থ্রি এর ভ্যালুটা হলো কে টু দি পাওয়ার, কে টু দি পাওয়ার ওয়ান বাই ওয়াই ইকুয়াল টু সিক্সের ভ্যালুটা হলো কে টু দি পাওয়ার মাইনাস ওয়ান বাই জেড, ঠিক আছে, এরকম হচ্ছে এখানে। আর দেখো কে টু দি পাওয়ার, এখানে পাওয়ারগুলিকে ইন্টুর বেলা পাওয়ারগুলিকে প্লাস করতে হয়, ঠিক আছে, তাহলে এখানে কী করবো, ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই ইকুয়াল টু কে টু দি পাওয়ার মাইনাস ওয়ান বাই জেড রয়েছে এখানে, এটা লিখে নিলাম। এবার দেখো বোথ সাইড থেকে যদি কম্পেয়ার করে নিই, তাহলে দেখো ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই ইকুয়াল টু মাইনাস ওয়ান বাই জেড লিখতে পারবো, ঠিক আছে। এখন লিখতে পারবো আমরা তাহলে ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই ইকুয়াল টু মাইনাস ওয়ান বাই জেড, আর ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই, এই মাইনাস ওয়ান বাই জেডটাকে যদি আমি লেফট সাইডে নিয়ে আসি তাহলে এটা হবে প্লাস ওয়ান বাই জেড ইকুয়াল টু হলো জিরো, এটাই বের করতে বলেছে, ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড এর ভ্যালুটা কত হবে, ঠিক আছে, এটার ভ্যালুটা হবে জিরো, ঠিক আছে, মানে অপশান বিটা হবে এখানে আনসার, ওকে, অপশান বি। তো দেখো নেক্সট কোশ্চেন, দেখো কোশ্চেন নাম্বার সিক্স, এখানে কী রয়েছে দেখো,
the value of 2 root 3 plus 3 root 2 divided by 2 root 3 minus 3 root 2 is option A there is minus 5 plus 2 root 6, option B there is minus 5 minus 2 root 6, option C there is 5 minus 2 root 6, option D there is 5 plus 2 root 6. এরকম অনুরূপ কোশ্চেনও কিন্তু আমি তোমাদের ইয়াতে ক্র্যাশ কোর্সে করিয়েছিলাম, ঠিক আছে? ক্র্যাশ কোর্সে ভিডিওগুলিতে এরকম কোশ্চেনও আমি দেখিয়েছিলাম, এরকম ধরনের কোশ্চেনও আসতে পারে আমি বলেছিলাম কিন্তু, ঠিক আছে? দেখো এসছে একটা ইন্ডিকেটর, হ্যাঁ, এখানে কি রয়েছে দেখো, এটা কিভাবে বের করবো, এটা হলো টু রুট ওভার থ্রি প্লাস থ্রি রুট ওভার টু ডিভাইড বাই টু রুট ওভার থ্রি মাইনাস থ্রি রুট ওভার টু, ঠিক আছে? কি করবো দেখো, এখানে এটাতে আমরা করণীয় নিরসন করব, ঠিক আছে? করণীয় নিরসন কিভাবে করতে হয়, এটা এই হর করণীয় নিরসন বলতে আমরা হরের করণীয় নিরসনকে বুঝি, ঠিক আছে? হর থেকে করণীয়টা সরিয়ে দেব, তাই তো? হর থেকে করণীয়টা সরিয়ে দেব, হরে কত রয়েছে এখানে, টু রুট থ্রি মাইনাস থ্রি রুট টু, এটার অনুবন্ধী করণীয়টা হলো টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু, ঠিক আছে? এখানে সাইনটা চেঞ্জ হয়ে যাবে মাঝখানে, ঠিক আছে? টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু দিয়ে আমরা উপরে নিচে ইন্টু করব, ঠিক আছে? লব এবং হরের সঙ্গে টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু দিয়ে গুণ করে দেব, ঠিক আছে? দেখো নিউমারেটর এবং ডিনোমিনেটর উভয়ের সঙ্গে কিন্তু গুণ করতে হবে, ঠিক আছে? কি করবো দেখো, এখানে তাহলে টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু, আর নিচে রয়েছে টু রুট থ্রি মাইনাস থ্রি রুট টু, উভয়ের সঙ্গে ইন্টু করব, এটা ইন্টু করলে হবে টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু, এখানেও করবো ইন্টু সেম, এটা হবে টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু, ঠিক আছে? লব এবং হরের সঙ্গে আমরা এই যে এটার এটার অনুবন্ধী, মানে এখানে হরে যে সংখ্যাটা রয়েছে করণীটা, এটার অনুবন্ধী করণী দিয়ে লব এবং হরের সঙ্গে ইন্টু করতে হবে, ঠিক আছে? ইন্টু করার পর এরপর কী আসছে দেখো, এখানে এখানে আসলে দেখো উপরে দেখো, এটা টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু, টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু, এটা স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? সেম সংখ্যা তো, সেম নাম্বার দুটা ইন্টু করলে এটা ফুল স্কোয়ার হয়ে যাবে, তাহলে এটা হবে টু রুট থ্রি প্লাস থ্রি রুট টু হোল স্কোয়ার, উপরটা হোল স্কোয়ার হয়ে গেল। আর নিচে দেখো এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি, ঠিক আছে? বা এ মাইনাস বি ইন্টু এ প্লাস বি ফর্মুলা তো চলে আসবে, মানে এ মাইনাস বি ইন্টু এ প্লাস বি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হবে, এ স্কোয়ার বলতে টু রুট থ্রি হোল স্কোয়ার হবে মাইনাস বি স্কোয়ার, মানে থ্রি রুট টু হোল স্কোয়ার হবে, ঠিক আছে? এরকম হবে, ওকে? এখন দেখো কি করবো, এটা উপরে দেখো এ প্লাস বি হোল স্কোয়ার ফর্মুলাতে চলে আসলো আবার, উপরে এ প্লাস বি হোল স্কোয়ার ফর্মুলা, এখানে কি করবো এ প্লাস বি হোল স্কোয়ার ফর্মুলাটাতে এটাকে মানে বিস্তৃতি করে নেবো, ঠিক আছে? এটা কি হবে দেখো, টু রুট থ্রি হোল স্কোয়ার হবে, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে এখানে হবে থ্রি রুট টু হোল স্কোয়ার, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস টু এ বি হবে, ঠিক আছে? হ্যাঁ, টু এ বিটা মাঝখানেও লেখা যায়, এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার, আমি দুইটা স্কোয়ার একসাথে লিখলাম, ঠিক আছে? তারপর টু এ বিটা আমি পেছনে নিচ্ছি, দেখো টু ইন্টু এ, এ বলতে এখানে টু রুট থ্রিকে বোঝায়, আর বিটা হলো থ্রি রুট টু, ঠিক আছে? টু এ বি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস টু এ বি লিখলাম। আর নিচে কী রয়েছে দেখো, এখানে টু রুট থ্রি হোল স্কোয়ার, টুকে স্কোয়ার করলে হবে ফোর, আর রুট থ্রিকে স্কোয়ার করলে হবে থ্রি, ফোর ইন্টু থ্রি হবে টুয়েলভ এখানে, ঠিক আছে? ফোর ইন্টু থ্রি হবে টুয়েলভ মাইনাস, এখানে দেখো থ্রি রুট টু হোল স্কোয়ার রয়েছে, থ্রিকে স্কোয়ার করলে হবে নাইন, আর রুট টুকে স্কোয়ার করলে হবে টু, তার মানে নাইন ইন্টু টু হবে এখানে এইটিন, এইটিন হবে, ঠিক আছে? এরপর দেখো কি আসছে এখানে, এটা হবে এখানে টু রুট থ্রি হোল স্কোয়ার, টু রুট থ্রি হোল স্কোয়ার করলে হবে ফোর, ফোর ইন্টু থ্রি হবে, ফোর ইন্টু থ্রি মানে টুয়েলভ হবে, টুয়েলভ প্লাস এখানে হবে থ্রি, থ্রি স্কোয়ার করলে তো নাইন হবে, থ্রি ইন্টু টু হবে এখানে মানে এইটিন হবে, নাইন ইন্টু টু এইটিন হবে, ঠিক আছে? প্লাস এখানটা থেকে কী রয়েছে দেখো, এখানে হলো টু টু যার ফোর, ফোর থ্রি যার টুয়েলভ হবে এখানে টুয়েলভ, আর রুট ওভার থ্রি ইন্টু রুট ওভার টু মানে রুট ওভার সিক্স হবে। আর নিচে দেখো কত, টুয়েলভ মাইনাস রুট এইটিন, টুয়েলভ মাইনাস এইটিন মানে মাইনাস সিক্স হবে এখানে, মাইনাস সিক্স, ঠিক আছে? এরপর দেখো কী করবো এখানটাতে, এখানে হলো এটা এইটিন আর টুয়েলভ প্লাস করবো, এটা হবে থার্টি, এখানটাতে করে নিচ্ছি দেখো, থার্টি হবে, থার্টি প্লাস টুয়েলভ রুট সিক্স, আর নিচে হলো মাইনাস সিক্স, ঠিক আছে? এবার যদি আমি এটাকে পার্ট করে দিই, থার্টি বাই মাইনাস সিক্স, এটা হবে থার্টি বাই মাইনাস সিক্স মানে মাইনাস ফাইভ হবে,
এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে 12 root 6 by 6 12 root 6 by 6 এটা কত হবে এটা হবে 2 root 6 ঠিক আছে তাহলে কত দাঁড়াবে এটা মাইনাস 5 মাইনাস 2 root 6 মাইনাস 5 মাইনাস 2 root 6 মানে অপশন বিটা হবে এখানে आंसर ওকে এটার মানটা কত হবে মাইনাস 5 মাইনাস 2 root 6 মানে অপশন বি ওকে তো দেখো নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 7 এখানে কি রয়েছে দেখো If 4 to the power 44 plus 4 to the power 44 plus 4 to the power 44 plus 4 to the power 44 equal to 4 to the power x, then the value of x is option A is 45, option B is 44, option C is 176, option D is 11. You can take x value to back up to have it. Therefore, some people are taking the watch again 4 to the power 44 plus 4 to the power 44. প্লাস ফোর টু দি পাওয়ার 44 প্লাস ফোর টু দি পাওয়ার 44 ইকুয়াল টু দেওয়া আছে ফোর টু দি পাওয়ার এক্স এরকম দেওয়া আছে এখানে ঠিক আছে এখানে দেখো সেম রয়েছে ফোর টু দি পাওয়ার 44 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 ঠিক আছে এখানে ফোর টু দি পাওয়ার 44 চারবার রয়েছে ঠিক আছে ফোর টাইমস এখানে ফোর টু দি পাওয়ার 44টা কতবার রয়েছে এখানে ফোর টাইমস মানে চারবার রয়েছে তাহলে এটা হবে ফোর ইন্টু ফোর টু দি পাওয়ার 44 ঠিক আছে ইকুয়াল টু ফোর টু দি পাওয়ার এক্স তাহলে দেখো এটা কত হবে ফোর টু দি পাওয়ার এটার পাওয়ার রয়েছে এখানে ওয়ান ওয়ান প্লাস 44 মানে এটা হবে 45 ঠিক আছে ইন্টু করলে পাওয়ারগুলি প্লাস হয়ে যায় ঠিক আছে ওয়ান প্লাস 44 এটা ওয়ান রয়েছে ওয়ান প্লাস 44 45 হবে ইকুয়াল টু ফোর টু দি পাওয়ার এক্স এখন দেখো বোথ সাইডে যদি আমরা কম্পেয়ার করে নিই তাহলে দেখো এক্স ইকুয়াল টু 45 ঠিক আছে x equal to কত হবে 45 এটাই বের করতে বলেছে x এর ভ্যালুটা বের করতে বলেছে তাহলে x equal to হবে 45 এটাই এখান থেকে বের করতে হবে x এর ভ্যালুটা এই যে অপশন এটা হবে এখানে आंसर ওকে অপশন এতে রয়েছে 45 x এর ভ্যালুটা 45 ঠিক আছে তো দেখো নেক্সট কোশ্চেনটা দেখো কোশ্চেন নাম্বার 8 এখানে কি রয়েছে দেখো if a square plus b plus 2a root b equal to 7 plus 4 root 3 and c square plus d minus 2c root d equal to 1 then the value of a plus b plus c plus d is option a তে রয়েছে 2 option b তে রয়েছে 4 option c তে রয়েছে 8 option d তে রয়েছে 6 এখান থেকে a plus b plus c plus d এর ভ্যালু কত হবে সেটা বের করতে বলেছে ঠিক আছে দেখো প্রথম এটাতে দেওয়া আছে সম্পর্ক দুইটা দেওয়া আছে এখানে হ্যাঁ প্রথমটা লিখছি আমি এখানে দেখো a স্কয়ার প্লাস b plus 2a root over b equal to 7 plus 4 root over 3 ঠিক আছে দেখো এটাকে আমরা কিভাবে লিখব a স্কয়ার একে আমরা s হোল স্কয়ার লিখলাম ঠিক আছে প্লাস b টাকে লিখব root over b হোল স্কয়ার এরকম লিখতে পারি b কে root over b হোল স্কয়ার মানে b হবে হ্যাঁ প্লাস এটা হলো 2a root over b দেখো a স্কয়ার প্লাস 2ab প্লাস b স্কয়ার এই ফর্মুলাতে চলে আসলো এটা ঠিক আছে b a বলতে এখানে এটাকেই বোঝাচ্ছি আর b টা হলো √b ঠিক আছে হ্যাঁ ইকুয়াল টু এখানটাতে দেখো 7 প্লাস 4 √3 রয়েছে 7 টাকে আমরা এখানে ভেঙে নেব 7 টাকে লিখব 4 প্লাস 3 7 প্লাস 4 √3 আচ্ছা এখানটাতে দেখো কি লিখতে পারবো এটা হলো a স্কয়ার প্লাস 2ab প্লাস b স্কয়ার তো এখানে হবে a প্লাস b b বলতে এখানে √ ওভার b কে বোঝাচ্ছে এটার হোল স্কয়ার ইকুয়াল টু এখানে এই যে 4 রয়েছে 4 টাকেও সেম লিখবো আমরা 4 টাকে 2 স্কয়ার লিখবো প্লাস এখানে b টাকে লিখবো √ ওভার 3 হোল স্কয়ার ঠিক আছে √ ওভার 3 হোল স্কয়ার করলে 3 হবে প্লাস এটা হবে এখানে a স্কয়ার প্লাস b স্কয়ার প্লাস 2ab সাজিয়ে নেব ঠিক আছে তাহলে a প্লাস b হোল স্কয়ার ফর্মুলা লিখতে পারবো এখানে তাহলে লিখবো 2 ইনটু a টা হলো 2 ইনটু b টা হলো √ ওভার 3 √ ওভার 3 দেখো 2 2 যা 4 √ 3 4 √ 3 এখানে রয়েছে ঠিক আছে তাহলে এটা ফর্মুলাতে চলে আসলো এখানটাতে দেখো এবার কি হবে a প্লাস √ ওভার b হোল স্কয়ার ইকুয়াল টু এটা হবে 2 প্লাস √ ওভার 3 হোল স্কয়ার আর এখানে বোথ সাইড থেকে যদি আমরা স্কয়ারটা ক্যান্সেল করে দেই মানে উভয় পক্ষে যদি বর্গমূল করে নেই তাহলে এটা হবে a প্লাস √ ওভার b ইকুয়াল টু হবে 2 প্লাস √ ওভার 3 2 প্লাস √ ওভার 3 এখন দেখো উভয় পক্ষে মূলদ এবং অমূলদ অংশটা যদি আমরা কম্পেয়ার করি তুলনা করি যদি ঠিক আছে মূলদ এবং অমূলদ অংশ
যদি তুলনা করি তাহলে কি পাবো আমরা, এখানে মূলদ রয়েছে এ, এখানে রয়েছে টু, তাহলে এ ইকুয়াল টু হবে টু। আর অমূলদ রয়েছে এখানে রুট ওভার বি, অমূলদ এখানে রয়েছে রুট ওভার থ্রি, ঠিক আছে, তাহলে বি ইকুয়াল টু হবে থ্রি। এ এবং বি এর ভ্যালুটা আমরা বের করে নিলাম এখান থেকে, ঠিক আছে। ঠিক সিমিলারলি আমরা এখান থেকে সি এবং ডি এর ভ্যালুটা বের করবো। দেখো এখানটা থেকে কি করব, এটা এটা রয়েছে সম্পর্কটা রয়েছে সি স্কোয়ার প্লাস ডি মাইনাস টু সি রুট ওভার ডি ইকুয়াল টু ওয়ান রয়েছে, ঠিক আছে, এরকম রয়েছে। এখানটাতে আমরা সেম ইয়ে করবো, এটা ফর্মুলাতে সাজিয়ে নেব, এটা লিখব সি হোল স্কোয়ার প্লাস রুট ওভার ডি হোল স্কোয়ার, এখানে যা করেছিলাম সেম কাজ এখানটাতেও করছি, ঠিক আছে, মাইনাস এখানে হবে, এটাতে প্লাসের ফর্মুলা ছিল, এখানে মাইনাস রয়েছে, মাইনাসের ফর্মুলা হবে, ঠিক আছে, এখানে হবে টু সি রুট ওভার ডি ইকুয়াল টু ওয়ান রয়েছে এখানে শুধু। আর এখানটাতে দেখো এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাস টু এ বি, তার মানে এ মাইনাস বি, বি বলতে এখানে রুট ওভার ডি কে বোঝাচ্ছে, এ মাইনাস বি হোল স্কোয়ার ইকুয়াল টু ওয়ান রয়েছে এখানে, ঠিক আছে। আর দেখো সি মাইনাস রুট ওভার ডি ইকুয়াল টু ওয়ান হবে শুধু, ঠিক আছে, এখান থেকে স্কোয়ারটা উঠিয়ে দিলাম, ওইখানে ওয়ান স্কোয়ার তো ওয়ানই হয়, হ্যাঁ, বা এটা ওয়ানকে রুট করলে ওয়ানই হয়, ঠিক আছে, তাহলে এখানে ওয়ানই থাকবে, সি মাইনাস রুট ওভার ডি ইকুয়াল টু ওয়ান। এই ওয়ানটাকে আমরা কী লিখবো, দেখো সি মাইনাস রুট ওভার ডি, এখানে একটা মূলদ একটা অমূলদ অংশ রয়েছে, এখানটা তো আমরা মূলদ এবং অমূলদ অংশের অন্তর্ফল রূপে এখানটাতে ওয়ানটাকে সাজিয়ে লিখবো। দেখো কীভাবে লিখবো, এটা ওয়ান মাইনাস রুট ওভার জিরো লিখে দেবো, ঠিক আছে, তাহলে এইরকম অনুরূপ হয়ে গেল বোথ সাইডে, ঠিক আছে, একই রকম ইয়েতে সাজিয়ে নিলাম, এখানে মূলদ অমূলদ অংশ রয়েছে, এখানে মূলদ এবং অমূলদ অংশের আকৃতিতে এটাকে সাজিয়ে নিলাম। এখন যদি আমরা কম্পেয়ার করি বোথ সাইডে, হ্যাঁ, মূলদ এবং অমূলদ অংশকে যদি কম্পেয়ার করে নিই, তাহলে কী থাকবে, দেখো সি ইকুয়াল টু হবে ওয়ান, সি ইকুয়াল টু ওয়ান হবে, আর ডি ইকুয়াল টু জিরো হবে, ঠিক আছে, সি ইকুয়াল টু ওয়ান এবং ডি ইকুয়াল টু হবে জিরো। তাহলে দেখো এ প্লাস বি প্লাস সি প্লাস ডি কত আসবে, এ প্লাস বি প্লাস সি, এটা হলো এখানে টু পেয়েছি এর ভ্যালুটা, বি হলো থ্রি প্লাস থ্রি প্লাস সিটা হলো ওয়ান প্লাস ডি হলো জিরো, ঠিক আছে, তাহলে এটা আমাদের সিক্স প্লাস জিরো মানে সিক্স হবে, ঠিক আছে, টু প্লাস থ্রি ফাইভ, ফাইভ প্লাস ওয়ান সিক্স, সিক্স প্লাস জিরো মানে সিক্স হবে, ঠিক আছে, অপশান ডি হবে তাহলে এখানে আনসার, ওকে, অপশান ডিটা হবে এখানে আনসার, এ প্লাস বি প্লাস সি প্লাস ডি এর ভ্যালুটা হলো অপশান ডি মানে সিক্স, ওকে। দেখো কোশ্চেন নাম্বার নাইন, এখানে কি রয়েছে, দেখো ইফ এ টু দি পাওয়ার ওয়ান থার্ড প্লাস বি টু দি পাওয়ার ওয়ান থার্ড প্লাস সি টু দি পাওয়ার ওয়ান থার্ড ইকুয়াল টু জিরো, দেন দ্য ভ্যালু অফ এ প্লাস বি প্লাস সি হোল কিউব ইজ, অপশান এ তে রয়েছে টুয়েলভ এ স্কোয়ার বি সি, অপশান বি তে রয়েছে ফিফটিন এ বি স্কোয়ার সি, অপশান সি তে রয়েছে টোয়েন্টি ফোর এ বি সি, অপশান ডি তে রয়েছে টোয়েন্টি সেভেন এ বি সি, ঠিক আছে, কীভাবে করবো এটা দেখো, এ প্লাস বি প্লাস সি হোল কিউবের ভ্যালু বের করতে হবে, কীভাবে করবো, দেওয়া আছে এখানটাতে এ টু দি পাওয়ার ওয়ান থার্ড প্লাস বি টু দি পাওয়ার ওয়ান থার্ড প্লাস সি টু দি পাওয়ার ওয়ান থার্ড ইকুয়াল টু জিরো দেওয়া আছে। কী করবো আমি এখানে, দেখো এ টু দি পাওয়ার ওয়ান থার্ড প্লাস বি টু দি পাওয়ার ওয়ান থার্ড ইকুয়াল টু, একটাকে ওই পাশে নিয়ে যাবো আমি, সিটাকে নিয়ে যাচ্ছি, সি মাইনাস সি টু দি পাওয়ার ওয়ান থার্ড হবে, ওয়ান থার্ড হবে, ঠিক আছে, এরকম হবে। এখন আমি বোথ সাইডে কিউব করে দেবো, ঠিক আছে, হোল কিউব করে দেবো, হ্যাঁ, এ টু দি পাওয়ার ওয়ান থার্ড প্লাস বি টু দি পাওয়ার ওয়ান থার্ড এটার হোল কিউব করব, হোল কিউব ইকুয়াল টু মাইনাস সি টু দি পাওয়ার ওয়ান থার্ড হোল কিউব হবে, ঠিক আছে, উভয় পক্ষে আমি ঘন করে দিলাম, কিউব বা ঘন করে দিলাম। এখন দেখো এখানটাতে এ কিউব প্লাস এ প্লাস বি হোল কিউব ফর্মুলা চলে আসলো, এ প্লাস বি হোল কিউব ফর্মুলাটা হবে এ কিউব, এ কিউব মানে এ টু দি পাওয়ার ওয়ান থার্ড হোল কিউব, এ কিউব প্লাস বি কিউব, বি টু দি পাওয়ার ওয়ান থার্ড হোল কিউব হবে, এ কিউব প্লাস বি কিউব প্লাস থ্রি এ বি, থ্রি ইন্টু এ, এ মানে এ টু দি পাওয়ার ওয়ান থার্ড ইন্টু বি মানে বি টু দি পাওয়ার ওয়ান থার্ড ইন্টু থ্রি এ বি ইন্টু কালি মনে নিচ্ছি একটু, থ্রি এ বি ইন্টু এ টু দি পাওয়ার ওয়ান থার্ড হোল কিউব প্লাস বি টু দি পাওয়ার ওয়ান থার্ড হোল কিউব প্লাস থ্রি ইন্টু এ টু দি পাওয়ার ওয়ান থার্ড ইন্টু বি টু দি পাওয়ার ওয়ান থার্ড ইন্টু এ প্লাস বি হবে, এ প্লাস বি মানে এ টু দি পাওয়ার ওয়ান থার্ড প্লাস বি টু দি পাওয়ার ওয়ান থার্ড, ঠিক আছে, এ কিউব প্লাস বি কিউব প্লাস সি কিউব, এ কিউব প্লাস বি কিউব প্লাস থ্রি এ বি ইন্টু এ প্লাস বি ইকুয়াল টু, এখানটাতে দেখো মাইনাস সি টু দি পাওয়ার ওয়ান থার্ড হোল কিউব রয়েছে, এখানে মাইনাসকে কিউব করলে তো মাইনাসই থাকবে আর সি হবে, এখানে ওয়ান থার্ড আর থ্রি ক্যান্সেল হবে, সি থাকবে শুধু মাইনাস সি। এবার দেখো এখানে এখানটাতে কি আসলো,
a to the power 1 third whole cube মানে এটা হবে a এখানে 3 3 ক্যান্সেল হবে a থাকবে প্লাস b to the power 1 third whole cube মানে এটা হবে b প্লাস এখানটাতে দেখো কি হবে 3 a to the power 1 third b to the power 1 third into এটা হবে মাইনাস এটার ভ্যালুটা a to the power 1 third প্লাস b to the power 1 third a to the power 1 third প্লাস b to the power 1 third এটার ভ্যালুটা হলো মাইনাস c to the power 1 third এটা হবে মাইনাস c to the power 1 third ইকুয়াল টু হবে মাইনাস c এখন দেখো এটা হবে a প্লাস b প্লাস c a to the power 1 third b to the power 1 third c to the power 1 third এখানে মাইনাস রয়েছে এটাকে প্লাস এ মাইনাস এ এখানটাতে আমরা মাইনাস দিয়ে দিতে পারছি ঠিক আছে মাইনাস ইকুয়াল টু হবে মাইনাস সি ঠিক আছে এখন দেখো এটা কি হবে এখন এই যে এ প্লাস বি প্লাস সি ঠিক আছে মাইনাস সিটাকে আমি এই পাশে নিয়ে আসলাম প্লাস সি হয়ে গেল আর এখানে এই যে এ অপশনটাকে আমি ওই দিকে নিয়ে যাবো ঠিক আছে এটা হবে থ্রি যে মাইনাস রয়েছে এটা ওই দিকে গেলে প্লাস হবে থ্রি এ টু দি পাওয়ার ওয়ান থার্ড বি টু দি পাওয়ার ওয়ান থার্ড c to the power 1 third হবে ঠিক আছে এরকম হবে এখন আমি আবার বোধ ছেড়ে কিউব করে দেব এটাকে ঠিক আছে এখন উভয়পক্ষে আবার কিউব করে দেব তাহলে এটা হবে দেখো a প্লাস b প্লাস c হোল কিউব হবে ঠিক আছে এই যে a প্লাস b প্লাস c হোল কিউব হবে ইকুয়াল টু 3 a to the power 1 third b to the power 1 third c to the power 1 third এটা হোল কিউব হবে উভয়পক্ষে আমি আবার ঘন করলাম পুনরায় ঘন বা কিউব করে ঠিক আছে এখন দেখো এটা কি আসলো সি কে কিউব করলে হবে 27 আর এ টু দি পাওয়ার 1 থার্ড কে কিউব করলে এ হবে বি টু দি পাওয়ার 1 থার্ড কে কিউব করলে বি হবে সি টু দি পাওয়ার 1 থার্ড কে কিউব করলে সি হবে তাহলে দেখো এ প্লাস বি প্লাস সি হোল কিউব ইকুয়াল টু 27 এ বি সি আসলো ঠিক আছে মানে অপশন ডি টা হবে এখানে আনসার ওকে অপশন ডি 27 এ বি সি তো দেখো নেক্সট কোশ্চেন দেখো কোশ্চেন নাম্বার 10 এখানটাতে কি রয়েছে দেখো f x equal to 2x plus 3 when x is a rational number equal to x square plus 1 when x is an irrational number then the value of f 0 is option a তে রয়েছে 0 option b তে রয়েছে 1 option c তে রয়েছে 2 option d তে রয়েছে 3 ঠিক আছে এখান থেকে f 0 এর ভ্যালু কোনটা হবে সেটা বের করতে বলেছে এখানে কন্ডিশনটা কি দেওয়া আছে f x equal to 2x plus 3 when x is a rational number মানে x একটা মূলদ সংখ্যা হলে f x এর ভ্যালুটা হলো 2x plus 3 আবার f x equal to x square plus 1 when x is an irrational number মানে x একটা অমূলদ সংখ্যা হলে f x এর ভ্যালুটা হবে x square plus 1 এরকম দেওয়া আছে এখানে কন্ডিশন ঠিক আছে এখানে দেখো f 0 এর ভ্যালু বের করতে বলেছে 0 টা একটা মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার ঠিক আছে 0 হলো একটা মূলদ বা রেশনাল নাম্বার ঠিক আছে তাহলে এখানে উপরের অপশনটা হবে f x equal to কোনটা হবে এখানে 2x plus 3 হবে ঠিক আছে তাহলে x এর ভ্যালুটা যদি আমরা 0 পুট করি x এর ভ্যালু যদি এখানে 0 পুট করি তাহলে এটা হবে 2 ইনটু 0 প্লাস 3 মানে f 0 এর ভ্যালুটা হবে তাহলে এখানে f 0 ইকুয়াল টু কত আসবে 2 ইনটু 0 প্লাস 3 মানে 3 হবে 2 ইনটু 0 তো 0 হবে 0 প্লাস 3 মানে 3 হবে f 0 এর ভ্যালু হবে তাহলে 3 মানে অপশন ডি টা হবে এখানে আনসার ওকে এবার দেখো নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার 11 এখানটাতে কি রয়েছে দেখো ইফ p of x plus 1 equal to x plus 4 then the value of p 1 plus p minus 1 is option a তে রয়েছে এখানে 8 option b তে রয়েছে 7 option c তে রয়েছে 6 option d তে রয়েছে 5 ঠিক আছে এখান থেকে p 1 plus p minus 1 এর ভ্যালুটা কত কোনটা হবে সেটা বের করতে বলেছে কন্ডিশনটা দেওয়া আছে p x plus 1 equal to x plus 4 ঠিক আছে p x plus 1 ইকুয়াল টু দেওয়া আছে এখানে x প্লাস 4 এখান থেকে আমাকে প্রথম p x প্লাস 1 রয়েছে তো এখান থেকে আমাকে বের করতে হবে p x এর ভ্যালু ফার্স্ট ঠিক আছে p x ইকুয়াল টু কত আসবে দেখো p x ইকুয়াল টু আসবে এখানে p x ইকুয়াল টু হবে x প্লাস 3 ঠিক আছে p x ইকুয়াল টু x প্লাস 3 হবে এখানে ওকে p x ইকুয়াল টু x প্লাস 3 হবে কেননা এখানটাতে দেখো x প্লাস 4 রয়েছে তো এটাকে আমি x প্লাস 1 প্লাস 3 লিখতে পারি ঠিক আছে এবার এই x প্লাস 1 কে যদি আমি x মনে করি ঠিক আছে x প্লাস 1 কে যদি আমি x বা অন্য কোনো ভেরিয়েবল মনে করি তাহলে x প্লাস 1 এর জায়গায় আমি x লিখলাম এখানে x প্লাস 1 এর জায়গায় x লিখলাম তাহলে p অফ x প্লাস 1 যদি x প্লাস 4 হয় তাহলে p অফ x ইকুয়াল টু হবে x প্লাস 3 এখন দেখো এখানটাতে আমি x এর ভ্যালুটা 1 পুট করব তাহলে p 1 কত আসবে দেখো p 1 হবে এখানে 1 প্লাস 3 মানে 4 হবে
ঠিক আছে আবার p -1 টা কত আসবে দেখো x এর ভ্যালুটা -1 পুট করতে হবে তাহলে এখানে হবে -1 + 3 মানে এটা হবে 2 ঠিক আছে p 1 = আসলো 4 আর p -1 টা আসলো 2 তাহলে দেখো এই দুটাকে প্লাস করলে p 1 প্লাস p -1 এটার ভ্যালুটা কত আসছে দেখো p 1 এর ভ্যালুটা হলো 4 4 প্লাস p -1 এর ভ্যালুটা হলো 2 মানে 6 হবে এখানে ঠিক আছে এটা হবে তাহলে অপশন সি টা হবে आंसर ওকে অপশন সি তো দেখো কোশ্চেন নাম্বার 12 নেক্সট কোশ্চেন এখানে দেখো কি রয়েছে দ্য ভ্যালু অফ a ফর হুইচ x প্লাস a ইজ এ ফ্যাক্টর অফ অফ দ্য পলিনোমিয়াল x কিউব প্লাস a x স্কয়ার মাইনাস 2x প্লাস a প্লাস 6 ইজ অপশন এ তে রয়েছে -2 অপশন বি তে রয়েছে -4 অপশন সি তে রয়েছে 2 অপশন ডি তে রয়েছে 4 ঠিক আছে এরকম অনুরূপ কোশ্চেন কিন্তু আমি আমার স্যাম্পল যে এটা করেছিলাম ক্র্যাশ কোর্স করেছিলাম ওইখানে কিন্তু আমি এরকম কোশ্চেন দেখিয়েছিলাম ঠিক আছে এরকম কোশ্চেন ওইখানে আমি আলোচনা করেছিলাম এরকম কোশ্চেন কিভাবে সলভ করতে হয় ঠিক আছে ফ্যাক্টর থিওরেমটা করেছিলাম যে এটাতে ওইটার মধ্যে এটা করেছিলাম এরকম অনুরূপ কোশ্চেন আচ্ছা দেখো এটা কিভাবে করবে এখানে যে পলিনোমিয়ালটা গিভেন পলিনোমিয়াল যেটা রয়েছে প্রদত্ত এটাকে আমরা লিখবো এটাকে ধরে নেবো ধরো পলিনোমিয়াল তো পি এক্স লিখবো পি এক্স ইকুয়াল টু এক্স কিউ প্লাস এ এক্স স্কোয়ার -2x প্লাস এ প্লাস 6 রয়েছে এখানে ঠিক আছে এই যে পি এক্স ইকুয়াল টু এটাকে ধরে নিলাম প্রদত্ত পলিনোমিয়ালটাকে ধরে নিলাম পি এক্স ঠিক আছে আচ্ছা এই পলিনোমিয়ালটার একটা ফ্যাক্টর রয়েছে এখানে কত এক্স প্লাস এ এটার একটা ফ্যাক্টর হলো এক্স প্লাস এ এই পলিনোমিয়ালটার একটা ফ্যাক্টর এক্স প্লাস এ তাহলে আমরা ফ্যাক্টর থিওরেম অনুসারে লিখতে পারি এক্স অফ মাইনাস এ ইকুয়াল টু জিরো পি অফ মাইনাস এ ইকুয়াল টু জিরো হবে যদি পি এক্স এর একটা ফ্যাক্টর এক্স প্লাস এ হয় তাহলে ফ্যাক্টর থিওরেম অনুসারে আমরা লিখতে পারি পি অফ মাইনাস এ ইকুয়াল টু জিরো কারণ এখানে এক্স ইকুয়াল টু মাইনাস এ আসবে এক্স প্লাস এ যদি জিরো ধরি আমরা এক্স ইকুয়াল টু মাইনাস এ আসবে ঠিক আছে তাহলে এখানে আমরা লিখতে পারবো পি অফ মাইনাস এ ইকুয়াল টু হবে জিরো ঠিক আছে পি অফ মাইনাস এ ইকুয়াল টু জিরো এখান থেকে দেখো পি এর ভ্যালুটা যদি আমি পি অফ মাইনাস এ যদি এখান থেকে বের করি আমরা তার মানে এক্স এর ভ্যালুটা যদি মাইনাস এ পুট করি তাহলে এখানটা ঠিকই থাকছে দেখো এটার মধ্যে আমি মাইনাস এ যদি পুট করি এটা হবে মাইনাস এ হোল কিউব হবে মাইনাস এ হোল কিউব প্লাস এ ইন্টু মাইনাস এ হোল স্কোয়ার হবে -2 × -a এটা গেল তারপর প্লাস এ প্লাস সিক্স এটা হলো পি অফ মাইনাস এ আমি এটা করলাম ঠিক আছে এক্স এর ভ্যালুটা মাইনাস এ পুট করে নিলাম ইকুয়াল টু রয়েছে এখানে জিরো ঠিক আছে ইকুয়াল টু জিরো তাহলে দেখো কি আসবে এখানে মাইনাস এ হোল কিউব মানে মাইনাস এ কিউব হবে ঠিক আছে এখানটাতে দেখো মাইনাস এ স্কোয়ার তো মাইনাস এ হোল স্কোয়ার এটা হবে প্লাস এ স্কোয়ার এ স্কোয়ার ইন্টু এ মানে এ কিউব হবে ঠিক আছে এখানে প্লাস এর মাইনাসে মাইনাস এর মাইনাসে প্লাস হবে প্লাস টু এ প্লাস এ প্লাস সিক্স ইকুয়াল টু হলো জিরো তাহলে দেখবো এখানে মাইনাস এ কিউব প্লাস এ কিউবটা ক্যান্সেল হবে টু এ প্লাস এ এটা হবে থ্রি এ ইকুয়াল টু হবে -6 ঠিক আছে প্লাস সিক্সটা ওইদিকে গেলে -6 হবে তাহলে দেখো এ ইকুয়াল টু হবে -6/3 মানে -2 হবে এ ইকুয়াল টু -2 মানে অপশান এটা হবে এখানে আনসার ওকে অপশান এ আজকে তাহলে এইটুকু থাকলো কোশ্চেন নাম্বার 12 পর্যন্ত আজকে সলিউশন করলাম ঠিক আছে ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে ঠিক আছে তার জন্য আজকে এখানে স্টপ দিয়ে দিলাম হ্যাঁ আমি নেক্সট কোশ্চেনগুলি যে 13 থেকে যে বাকি কোশ্চেনগুলি রয়েছে আমি নেক্সট ভিডিওতে করব ঠিক আছে আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে আমার তৈরি করা ভিডিওগুলি তোমাদের কাছে খুব সহজে গিয়ে পৌঁছে যায় ঠিক আছে আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে